এবার দক্ষিণ দিনাজপুরের তপনের ছবি আপনাদের সামনে তুলে ধরবো যেখানে আজমতপুর জুনিয়ার স্কুলের বাইরে দাঁড়িয়ে তৃণমূলের পতাকা লাগানো টোটো সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে টোটোই চড়িয়ে ভোটারদের বুথে আনার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে চালকের যেমনটা দাবি যে এক হাজার টাকার বিনিময়ে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত টোটো তৃণমূল ভাড়া নিয়েছে ঠিক কি অভিযোগ প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন দেখব এই যে বুথের সামনে ভোটারদের নিয়ে আসছ এবং তোমার তৃণমূলের পতাকা লাগিয়ে ঝান্ডা লাগিয়ে কেন বুথের মিটার দূরের মধ্যে এই ঝান্ডা নিয়ে যেতে নেই সেটা তো আমি জানি না তুমি ভাড়াও তো নিচ্ছ না তো এই গাড়িটা মানে এই যে নিয়ে আসছো এর ভাড়া কে দেবে দিবে পার্টির লোক পার্টির লোক কি বলেছে দাদা দাদা একটু কথা বলবো ও দাদা দাদা ও দাদা আপনি যে ফ্ল্যাগটা খুলে দিয়ে যাচ্ছেন দেখুন দেখুন ও দাদা একটু কথা বলুন না এ দাদা আরে পালাচ্ছ কেন দাদা আরে একটু কথা বলুন আরে দাদা কথা বলুন আমরা কি করছি এই জায়গা আমরা দেখতে পাচ্ছি তিন চারটে টোটো প্রত্যেক টোটোতে কিন্তু এভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ লাগানো এবং সেই ফ্ল্যাগ লাগিয়ে কিন্তু ভোটারদের একদম বুথের গেটের সামনে নিয়ে আসা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি টোটোর চালকের সঙ্গে আমরা কথা বললাম তারা যেটা বলছেন যে ভাড়া পার্টি দেবে অর্থাৎ পার্টির তরফে যেহেতু তৃণমূল কংগ্রেসে ঝান্ডা লাগানো পার্টির তরফে সেই ভাড়া দেওয়া হবে ব্যাপারে হচ্ছে আমাকে যেই পার্টি নেবে আমি সেই সেই পার্টি ঝান্ডা টাঙাবো আমার কোনো পার্টি তো আমি করি না আমাকে রিজার্ভ করেছে হ্যাঁ টিএমসি পার্টি রিজার্ভ করেছে আমাকে কি বলেছে হ্যাঁ আজকে দিন গোটা দিনে সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত টোটো নেব কত নিবি বল হাজার টাকা আমার সঙ্গে কথা হয়েছে আপনি কি ভোটারদের নিয়ে এসে বুথের সামনে পৌঁছে দিচ্ছি হ্যাঁ ভোটারদের নিয়ে আসা হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে না এরকম না এরকম হয়নি মাঝে একবার হয়তো এক দুবার এসছিল তারপরে এখান থেকে বরান মানে মানাও করা হয়েছে যে এখানে যেন কোনো রকম কোনো কথাও নিয়ে আসলো এক্ষুণি দু মিনিট আগে আমাদের এখানে ঢোকার জন্য মানা করেছি আমরা পঞ্চাশ মিটার দূরেই বুথ একদম বুথের সামনে এইভাবেই বেআইনিভাবে নিয়ম না মেনেই টোটোতে তৃণমূল কংগ্রেসে ঝান্ডা লাগিয়ে পতাকা লাগিয়ে ভোটারদের নিয়ে আসা হচ্ছে এবং নিয়ে যাওয়া হচ্ছে ক্যামেরা বিশ্বজিতের সঙ্গে প্রকাশ সেনা এবিপি আনন্দ আজমতপুর